প্রাকৃতিক শ্যামলিমায় ভরা সুন্দরবন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশের অর্থনীতিতে। ওয়ালটন এয়ার কন্ডিশনার দেশ জুড়ে আমাদের পণ্য ক্যাম্পেইনে এবার আমরা গিয়েছিলাম খুলনায়। শুনব খুলনা নিউ মার্কেটের রেস্টুরেন্ট গোল্ডেন কিচেনের উদ্যোক্তা দম্পতির ওয়ালটন এয়ার কন্ডিশনার ব্যবহারের অভিজ্ঞতার কথা। আমি মোহাম্মদ কামরুজ্জামান, সাবেক নৌ কর্মকর্তা। 2019 মার্চে আমি রিটায়ার আসি। অবসর এসে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। যেহেতু খুলনায় আমার বাসা আর খুলনা বিভাগীয় শহর, এটা পর্যটন নগরী, সেই জন্য আমি চুজ করলাম যে এখানে একটা ব্যবসা করতে হবে। খুলনা ফুডের জন্য বিখ্যাত, সেই কথা মাথায় রেখেই আমরা চেষ্টা করেছি ভালো ফুড, বেটার এনভায়রনমেন্ট, ভালো সার্ভিস দেওয়ার জন্য। এই চিন্তা করেই আমরা এসির কথা ভাবি এবং ভেবে আমরা ওয়ালটনের সাথে যোগাযোগ করি। আমার কাছে সমস্ত টাকা ছিল না, ওনারা আমাকে অল্প কিছু টাকার বিনিময়ে সব কিছু অল্প সময়ের মধ্যে অল সেট আপ সহকারে সার্ভিসটা বুঝিয়ে দিল। এবং আমরা খুব ভালো সার্ভিস পাচ্ছি এবং যখনই নক করি কোনো প্রয়োজনে সঙ্গে সঙ্গেই তারা সার্ভিসটা আমাদের দেয়। ওয়ালটন কোম্পানি আমাকে 3 মাসের ডাউন পেমেন্ট সুযোগ দিয়েছেন কোনো ইন্টারেস্ট ছাড়া। আমি একজন উদ্যোক্তা হিসেবে আমাকে যে সাপোর্ট আপনারা দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। যাচাই করে দেখেন, আমি মনে করি ওয়ালটন বেস্ট। উদ্যোক্তাদের স্বপ্ন জয়ের সারথি হয়ে ওয়ালটন বিশ্বস্ত হয়ে উঠছে দেশের নানা প্রান্তের মানুষের কাছে। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।